হ্যাঁ বা বলো। আরে তোর মার বোনপু আর তোর খালাইতু ভাই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি কি নিয়ে আসগা শালার বেটা শালা। আরে আব্বা গাল দিছে রে। তুই গাল দে, পাপ হয়ে যায়। তুই আর দুটো বেশি করে গাল দে। সত্যি দেবো? হ্যাঁ হ্যাঁ সত্যি দে। বাপের মোবাইলে ফোন করেছে খালা, তুই কি নিয়ে শালা। কেরাম দিলুম বল দিনি। দারুণ দিলি। মামা আমাকে ছেড়ে দে, কান ধরেছি, তোদের আর জীবনে আসবো না। ছাড়বো আগে তোর বাপকে বল 3 মাসের রিচার্জ করে দিতি, তারপর ছাড়বো।